हेलो डियर स्टूडेंट्स, वेलकम टू माय इंग्लिश क्लास। आज के हमें क्लास सेवेनर लेसन टेनर एक्टिविटी वन थे तुम्हारे कराब। एर आगे हमें लेसनर बेंगली मिनिंग पढ़िए, तुम्हारा जो से वीडियो ना देखे थको तो वीडियो डिस्क्रिप्शन बक्से लिंक देया रही है, से ही लिंक थे तुम्हारा वीडियो देखे नीते पारबे। तो चलो आजकल वीडियो शुरू करा जाक। एक्टिविटी वन, पुट ए टिक मार्क टू चूज द करेक्ट वर्ड और एक्सप्रेशन फ्रम द गिवन अल्टरनेटिव्स। पुट ए टिक मार्क, एक टिक चिन्ह दाओ टू चूज, निर्वाचन करते द करेक्ट वर्ड, सठिक शब्दी और एक्सप्रेशन अथवा शब्दगुच्छ फ्रम द गिवन अल्टरनेटिव्स, नीचे देया विकल्पगुलिर मध्य थेके। ए, द सान मेक्स द स्काई। द सान मान सूर्य, मेक्स द स्काई आकाश के करे कि करे, सैड मान दुखी, हैपी मान खुशी और एक्साइटेड उत्तेजित। राइट आंसर होबे हैपी, खुशी करे। बी, द मेरी बेल्स वेलकाम द मेरी बेल्स मान आनंदमुखर घंटा वेलकाम स्वागत जाना द स्प्रिंग बसंत के, अटम शरत के, ना कि उन्टार शीत के। राइट आंसर होबे स्प्रिंग बसंत के। सी, ओल्ड जॉन हैज, ओल्ड जॉनर आछे ब्लैक हेयर मान कालो चूल, ब्राउन हेयर बादामी चूल, ना कि ह्वाइट हेयर सदा चूल। राइट आंसर होबे ह्वाइट हेयर सदा चूल। डी, द ओल्ड मैन आर सीटिंग अंडार, द ओल्ड मैन मान वृद्ध मानुषेरा आर सीटिंग बसे आछे, अंडार मान नीचे, कीसर नीचे, ए ट्री एक गाचर नीचे, एंड आम्ब्रेला एक छातार नीचे, ना कि ए कैनोपी, कैनोपी मान चाँदोआ एक चाँदोआर नीचे। राइट आंसर होबे ए ट्री एक गाचर नीचे। ई, इन द इवनिंग द चिल्ड्रेन कम टू द लैब्स अफ देयर, इन द इवनिंग मान सन्धे बेला द चिल्ड्रेन शिशुरा कम आसे टू द लैब्स कोले, कार कोले, अफ देयर तादेर मदार मान मायर कोले, फादार बाबार कोले, ना कि आंट काकीमार कोले। राइट आंसर होबे मदार मायर कोले। एक्टिविटी टू, कमप्लीट द फलोईंग सेंटेंसेस उइथ इनफरमेशन फ्रम द पोएम। कमप्लीट द फलोईंग सेंटेंसेस, निजे वाक्यगुलिके सम्पूर्ण करो उइथ इनफरमेशन फ्रम द पोएम, कविता थेके तथ्य दिए। ए, द बार्डस अफ द बुश सिंगस टू द ड्यास, द बार्डस अफ द बुश मान झोपर पाखिरा सिंग गान गाय टू द बेल्स चेयरफुल साउंड, घंटार प्रफुल्ल ध्वनिर साथे। बी, ओल्ड जॉन सिट्स अमंग ड्यास, ओल्ड जॉन मान वृद्ध जॉन सिट्स बसें अमंग मान मध्य, कादेर मध्य, द ओल्ड फोक वृद्ध मानुषदेर मध्य। सी, द स्पोर्ट अफ द चिल्ड्रेन रिमाइंडस द ओल्ड मैन अफ देयर ड्यास, द स्पोर्ट अफ द चिल्ड्रेन शिशुदेर खेला रिमाइंडस मान मने करिए दे द ओल्ड मैन वृद्ध लोकजनदेर अफ देयर तादेर यूथ टाइम शैशवेर समयेर कथा। डी, द चिल्ड्रेन आर टायर्ड व्हेन ड्यास, द चिल्ड्रेन आर टायर्ड मान शिशुरा क्लान्त है व्हेन जखन द सान डिसेंड्स जखन सूर्य अस्त जाए। ई, इन द इवनिंग द स्पोर्ट्स अफ द चिल्ड्रेन ड्यास, इन द इवनिंग मान सन्धे बेला द स्पोर्ट्स अफ द चिल्ड्रेन शिशुदेर खेला कम टू एन एंड शेष है। एक्टिविटी थ्री, आंसर द फॉलोइंग क्वेश्चंस, नीचे प्रश्नगुलिर उत्तर दाओ। ए, हुईच आर द टू बार्डस मेन्शनड इन द पोएम, हुईच आर मान कौनगुली हलो द टू बार्डस दुटी पाखी मेन्शनड इन द पोएम जगुली कविताय उल्लिखित होयेछे। आंसर होबे स्काईलार्क एंड थ्रास आर द टू बार्डस मेन्शनड इन द पोएम, स्काईलार्क एंड थ्रास आर द टू बार्डस, स्काईलार्क एवं थ्रास हलो दुटी पाखी मेन्शनड इन द पोएम जगुलो कविताय उल्लिखित होयेछे। बी, हु इज सिटिंग अंडार द ओक, हु माने के बा कारा इज सिटिंग बसे आछे अंडार द ओक, ओक गाछेर नीचे। आंसर होबे ओल्ड जॉन उइथ अदर ओल्ड फोक इज सिटिंग अंडार द ओक, ओल्ड जॉन माने वृद्ध जॉन उइथ अदर ओल्ड फोक अन्यान्य वृद्ध मानुषदेर साथे इज सिटिंग बसे आछेन अंडार द ओक, ओक गाछेर नीचे। सी, पिक आउट एन एक्सप्रेशन फ्रम द पोएम टू शो दैट द ओल्ड मैन आर हैप्पी टू सी द चिल्ड्रेंस प्लेइंग। पिक आउट एन एक्सप्रेशन, একটা শব্দগুচ্ছ তুলে আনো ফ্রম দ্য পোয়েম কবিতা থেকে, টু শো মানে দেখাতে, দ্যাট যে, দ্য ওল্ড মেন আর হ্যাপি বৃদ্ধ মানুষেরা খুশি, টু সি চিলড্রেন প্লেয়িং শিশুদের খেলতে দেখে। অ্যান্সার হবে সাচ সাচ ওয়ার দ্য জয়েস
Were we all girls and boys in our youth time were seen on the echoing green? এই চার লাইন। Such such were the joys, মানে হচ্ছে এই রকমই ছিল আনন্দগুলো, when we all girls and boys, যখন আমরা সবাই বালক এবং বালিকা ছিলাম, in our youth time, আমাদের শৈশবের সময়ে, were seen দেখা যেত on the echoing green, প্রতিধ্বনিত সবুজে। D. What do the children do when evening descends? What do the children do? শিশুরা কী করে when evening descends, যখন সন্ধ্যা নামে? Answer হবে, when evening descends, the children stop their sports and return to their mother's lap. When evening descends, যখন সন্ধ্যা নামে, the children, মানে শিশুরা, stop their sports, তাদের খেলা থামায়, and return, এবং ফিরে যায়, to their mother's lap, তাদের মায়ের কোলে। Activity 4. Use can, could, should, would, and might to fill in the blanks. Use, মানে ব্যবহার করো, can, could, should, would, and might, এইগুলোকে, এগুলো হলো মোডাল অক্সিলিয়ারি বা মোডাল ভার্বস টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, শূন্যস্থানগুলি পূরণ করতে। এগুলো দিয়ে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো প্রথমে আমি তোমাদের বলে দিই সাধারণভাবে এগুলো কোথায় ব্যবহৃত হয়। প্রথমে আছে ক্যানে, ক্যান মানে হলো পাড়া, এটা পাড়া অর্থে ব্যবহৃত হয়। এরপর আছে কুড, এটা হলো ক্যানের পাস্ট ফর্ম, এটাও পাড়া অর্থে ব্যবহৃত হয়। এরপর আছে শুট, শুট উচিত অর্থে ব্যবহৃত হয়। এরপর আছে উড, উড উইলের পাস্ট ফর্ম হিসেবে ব্যবহৃত হয়, এছাড়াও বিনয়ীভাবে কোনো কথা বলতে ব্যবহৃত হয়। এরপর আছে মাইট, মাইট হলো মেয়ের পাস্ট ফর্ম, এটা সম্ভাবনা অর্থে ব্যবহৃত হয়। তো দেখি কোনটা কোথায় হবে। প্রথমেই আছে এ, ড্যাশ আই ইউজ ইউর ফোন, এখানে হবে কুড আই ইউজ ইউর ফোন, মানে আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি। বি, সি ড্যাশ বি ইন হার বেডরুম, এখানে হবে মাইট, সি মাইট বি, মানে সে হয়তো থাকবে ইন হার বেডরুম তার শোয়ার ঘরে, মানে সম্ভাবনা বোঝা যাচ্ছে সেই কারণে মাইট হলো। সি, দ্য প্রোগ্রাম ড্যাশ বি ফিনিশড বাই নাও, দ্য প্রোগ্রাম মানে অনুষ্ঠানটা শুড বি ফিনিশড, মানে শেষ হওয়া উচিত বাই নাও এখনই। ডি, সি ড্যাশ স্পেন্ড আওয়ার্স ইন দ্য লাইব্রেরি, সি উড স্পেন্ড আওয়ার্স, মানে সে ঘন্টার পর ঘন্টা কাটাবে ইন দ্য লাইব্রেরি, গ্রন্থাগারে। ই, হি ড্যাশ রান ফাস্ট, হি ক্যান রান ফাস্ট, সে দ্রুত দৌড়াতে পারে। অ্যাক্টিভিটি 5. There are certain qualities you want your best friend to have. There are certain qualities. সেখানে নির্দিষ্ট কিছু গুণ রয়েছে you want, যেগুলো তুমি চাও, your best friend to have, তোমার সবচেয়ে ভালো বন্ধুর মধ্যে সেগুলো থাকবে। Among these, এইগুলোর মধ্যে অর্থাৎ ওই গুণগুলোর মধ্যে there would be, সেখানে থাকবে some qualities, কিছু গুণ he or she must have, যেগুলো তার মধ্যে অবশ্যই থাকতে হবে। And some would be qualities, মানে এরকমও কিছু গুণ থাকবে হি অর সি মে হ্যাভ, মানে তার মধ্যে সেগুলো থাকতে পারে, অর্থাৎ সম্ভাবনা আছে, আবার নাও থাকতে পারে। মেক এ লিস্ট, একটা তালিকা তৈরি করো অফ কোয়ালিটিস, গুণগুলোর, হুইচ হি অর সি মাস্ট হ্যাভ, যেগুলো তার মধ্যে অবশ্যই থাকবে, অ্যান্ড হুইচ হি অর সি মে হ্যাভ, এবং যেগুলো তার মধ্যে থাকতে পারে, অর্থাৎ সম্ভাবনা আছে, আবার নাও থাকতে পারে। তো দেখো এখানে দুটো কলাম রয়েছে, একদিকে রয়েছে মাস্ট আর একদিকে রয়েছে মে। মাস্ট আর মে দুটোই মোডাল অক্সিলিয়ারি ভার্ব, মাস্ট কোনো কিছুকে জোর দিয়ে বোঝাতে ব্যবহৃত হয়, আর মে সম্ভাবনা অর্থে ব্যবহৃত হয়। তো মাস্টের দিকে প্রথমটা কী আছে দেখো, হি মাস্ট বি অ্যান অনেস্ট পার্সন, হি মাস্ট বি মানে সে অবশ্যই হবে অ্যান অনেস্ট পার্সন, একজন সৎ ব্যক্তি। আর মেয়ের দিকে কী আছে, হি মে বি সে হতে পারে এ গ্রেট, একজন বিরাট স্পোর্টস লাভার, মানে খেলাপ্রিয়। তাহলে আমাদের বাকিগুলো এখানে করতে হবে, আমি তিনটে করে করেছি। প্রথমে মাস্টের দিকে, হি মাস্ট বি কাইন্ড, কাইন্ড মানে দয়ালু, সে অবশ্যই দয়ালু হবে। এরপর বলেছি হি মাস্ট বি কোর্টিয়াস, কোর্টিয়াস মানে বিনীত, সে অবশ্যই বিনীত হবে। আর হি মাস্ট বি কনসিডারেট, কনসিডারেট মানে বিবেচক, সে অবশ্যই বিবেচক হবে। আর মেয়ের দিকে দু নম্বর, হি মে বি কারেজিয়াস, হি মে বি মানে সে হতে পারে কারেজিয়াস, মানে সাহসী। এরপর হি মে বি সাকসেসফুল ইন হিজ লাইফ, হি মে বি সাকসেসফুল মানে সে সফল হতে পারে ইন হিজ লাইফ, তার জীবনে। আর হি মে বি এ টল পার্সন, হি মে বি মানে সে হতে পারে এ টল পার্সন, একজন লম্বা ব্যক্তি। অ্যাক্টিভিটি 6. দেয়ার আর সাম হ্যাবিটস হুইচ পিপল ক্যান স্টপ ইফ দে উইস, বলছে দেয়ার আর সাম হ্যাবিটস, হ্যাবিট মানে অভ্যাস, দেয়ার আর সাম হ্যাবিটস সেখানে কিছু অভ্যাস রয়েছে হুইচ, যেগুলো পিপল ক্যান স্টপ, লোকজন থামাতে পারে
ইফ দে উইস যদি তারা ইচ্ছে করে মেনশন ফোর সাচ হ্যাবিটস ইন দ্য গিভেন স্পেস মেনশন মানে উল্লেখ করো ফোর সাচ হ্যাবিটস এইরকম চারটি অভ্যেস ইন দ্য গিভেন স্পেস নিচের দেওয়া জায়গাটায় ইউজ দ্য ওয়ার্ড ক্যান ক্যান শব্দটি ব্যবহার করতে হবে হোয়াইল রাইটিং ইচ সেন্টেন্স প্রত্যেকটি বাক্য লেখার সময় ওয়ান ইজ ডান ফর ইউ একটা তোমাদের জন্য করে দেওয়া রয়েছে এক নম্বরটা দেখো কি বলেছে পিপল ক্যান স্টপ স্মোকিং ইফ দে মেক এ ফার্ম ডিসিশন টু ডু সো পিপল ক্যান স্টপ লোকজন থামাতে পারে স্মোকিং মানে ধূমপান ইফ দে মেক যদি তারা করে এ ফার্ম ডিসিশন একটা কঠিন সিদ্ধান্ত মানে যদি তারা একটা কঠিন সিদ্ধান্ত নেয় টু ডু সো সেটা করার এবার বাকি তিনটা আমাদের লিখতে হবে পরেরটা বলবো পিপল ক্যান স্টপ ব্রেকিং ট্রাফিক রুলস ইফ দে উইস পিপল ক্যান স্টপ মানে লোকজন থামাতে পারে ব্রেকিং ট্রাফিক রুলস ট্রাফিক রুল ভাঙা ইফ দে উইস যদি তারা ইচ্ছে করে পরেরটা বলবো পিপল ক্যান স্টপ থ্রোয়িং গার্বেজেস হিয়ার অ্যান্ড দেয়ার পিপল ক্যান স্টপ লোকেরা থামাতে পারে থ্রোয়িং গার্বেজেস মানে আবর্জনা ছোঁড়া হিয়ার অ্যান্ড দেয়ার এখানে সেখানে আর পরেরটা বলবো পিপল ক্যান স্টপ ডিস্টার্বিং দ্য স্ট্রিট ডগস পিপল ক্যান স্টপ মানে লোকজন থামাতে পারে ডিস্টার্বিং দ্য স্ট্রিট ডগস রাস্তার কুকুরদের বিরক্ত করা অ্যাক্টিভিটি 7A ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য ওয়ার্ডস গিভেন বিলো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস মানে শূন্যস্থানগুলি পূরণ করো উইথ দ্য ওয়ার্ডস গিভেন বিলো নিচের দেওয়া শব্দগুলি দিয়ে তো নিচে দেখো ইয়েলো বক্সের মধ্যে কয়েকটা ওয়ার্ড দেওয়া রয়েছে প্রথমে তাদের মানেগুলোকে তোমাদের বলে দিই প্রথমে আছে দেয়ার ফোর মানে সেই জন্য বা সেই কারণে এরপর আছে হিয়ার মানে এখানে এরপর আছে কেয়ারফুলি মানে সতর্কভাবে এরপর আছে ফ্লুয়েন্টলি মানে অনর্গল তারপর আছে টুমোরো মানে আগামীকাল একেরটা কি বলেছে হি ক্রসড দ্য রোড ড্যাশ হি ক্রসড দ্য রোড মানে সে রাস্তাটা অতিক্রম করলো কেয়ারফুলি সতর্কভাবে দুই মাই আঙ্কেল উইল অ্যারাইভ ড্যাশ মাই আঙ্কেল মানে আমার কাকা উইল অ্যারাইভ পৌঁছবেন টুমোরো আগামীকাল তিন ওয়েট ড্যাশ ফর সামটাইমস ওয়েট মানে অপেক্ষা করো হিয়ার এখানে ফর সামটাইমস কিছুক্ষণের জন্য চার সে স্পিক্স ড্যাশ সে স্পিক্স মানে সে কথা বলে ফ্লুয়েন্টলি অনর্গল পাঁচ হি ইজ ড্যাশ আনহ্যাপি হি ইজ মানে সে হলো দেয়ার ফর আনহ্যাপি দেয়ার ফর মানে সেই কারণে আনহ্যাপি অখুশি সে সেই কারণে অখুশি অ্যাক্টিভিটি 7B সাম মোর ওয়ার্ডস আর গিভেন বিলো সাম মোর ওয়ার্ডস মানে কি আরও কিছু শব্দ আর গিভেন বিলো নিচে দেয়া রয়েছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস চুজিং অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস ফ্রম দিস ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস মানে শূন্যস্থানগুলি পূরণ করো চুজিং নির্বাচন করে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস উপযুক্ত শব্দ ফ্রম দিস এইগুলো থেকে নোট দ্যাট সাম এক্সট্রা ওয়ার্ডস আর গিভেন নোট দ্যাট উল্লেখ্য যে সাম এক্সট্রা ওয়ার্ডস কিছু অতিরিক্ত শব্দ আর গিভেন দেয়া রয়েছে এখানে ইয়েলো বক্সের মধ্যে কিছু শব্দ রয়েছে সেগুলোর মানে আগে তোমাদের বলে দিই প্রথমে আছে কমপ্লিটলি মানে পুরোপুরিভাবে এরপর আছে হ্যাপিলি মানে খুশিভাবে এরপর আছে কোয়াইট মানে পুরোপুরি ক্লোজলি মানে কাছে পার্টলি মানে আংশিকভাবে র্যাদার মানে বরং আর ডিপলি মানে গভীরভাবে এক হার ওয়ার্ডস আর ড্যাশ ট্রু হার ওয়ার্ডস আর মানে তার কথাগুলো হলো ড্যাশ ট্রু ওয়ার্ড মানে কথা তার কথাগুলি হলো পার্টলি ট্রু মানে আংশিকভাবে সত্য দ্য ম্যান ইজ ড্যাশ রুইন্ড দ্য ম্যান ইজ মানে মানুষটি হলো ড্যাশ রুইন্ড কমপ্লিটলি রুইন্ড মানে পুরোপুরিভাবে ধ্বংস মানে পুরোপুরিভাবে শেষ হয়ে গেছে তিন দ্য ওল্ড ম্যান ওয়াক্স ড্যাশ স্লোলি দ্য ওল্ড ম্যান মানে বৃদ্ধ মানুষটি ওয়াক্স হাঁটেন ড্যাশ স্লোলি এখানে হবে র্যাদার স্লোলি বরং ধীরভাবে চার হি ওয়াজ ড্যাশ মুভড বাই দ্য ইনসিডেন্ট হি ওয়াজ মানে সে ছিল ড্যাশ মুভড মুভড মানে নড়ে গিয়েছিল বাই দ্য ইনসিডেন্ট ঘটনাটার দ্বারা এখানে হবে হি ওয়াজ ডিপলি মুভড সে ভীষণভাবে নড়ে গিয়েছিল বাই দ্য ইনসিডেন্ট ঘটনাটার দ্বারা পাঁচ দ্য গার্ল ইজ ড্যাশ লাভেবল লাভেবল মানে স্নেহের যোগ্য দ্য গার্ল ইজ মানে মেয়েটি হলো ড্যাশ লাভেবল কোয়াইট লাভেবল মানে পুরোপুরি স্নেহের যোগ্য অ্যাক্টিভিটি 8 দেয়ার আর টু ব্ল্যাঙ্কস ইন ইচ সেন্টেন্স দেয়ার আর সাম ওয়ার্ডস গিভেন ইন দ্য লিস্ট অফ ওয়ার্ডস ইউজ দ্য সেম ওয়ার্ড টু ফিল বোথ ব্ল্যাঙ্কস অফ এ সেন্টেন্স বলছে দেয়ার আর টু ব্ল্যাঙ্কস সেখানে দুটো করে শূন্যস্থান আছে ইন ইচ সেন্টেন্স প্রত্যেকটি বাক্যে দেয়ার আর সাম ওয়ার্ডস সেখানে কিছু শব্দ রয়েছে গিভেন ইন দ্য লিস্ট অফ ওয়ার্ডস যেগুলো শব্দের তালিকাতে দেওয়া রয়েছে
ইউজ দ্য সেম ওয়ার্ড, মানে একই শব্দ ব্যবহার করো টু ফিল, পূর্ণ করতে বোথ ব্ল্যাঙ্কস অফ এ সেন্টেন্স, মানে একটি বাক্যের দুটি সেন্টেন্সই একটি শব্দ দিয়েই পূর্ণ করতে হবে। তো প্রথমে দেখো তিনটে ওয়ার্ডের মানেগুলো বলে দিই। প্রথমে আছে ফ্রেন্ডলি, মানে বন্ধুত্বপূর্ণভাবে, আর্লি মানে তাড়াতাড়ি, আর ফাস্ট মানে দ্রুত। এ, দো হি ইজ অ্যান ড্যাশ রাইজার, হি নেভার স্টার্টস ড্যাশ ফর দ্য স্টেশন। দো মানে যদিও, হি ইজ তিনি হলেন অ্যান আর্লি রাইজার, মানে তিনি খুব, যদিও তিনি খুব তাড়াতাড়ি ওঠেন, হি নেভার স্টার্টস তিনি কখনো শুরু করতে পারেন না আর্লি ফর দ্য স্টেশন, স্টেশনের উদ্দেশ্যে, মানে তিনি কখনোই স্টেশনের উদ্দেশ্যে তাড়াতাড়ি যাত্রা করতে পারেন না। বি, হি লাইকস ড্যাশ কার্স বাট হি নেভার ড্রাইভস ড্যাশ, হি লাইকস তিনি পছন্দ করেন ফাস্ট কার্স মানে দ্রুত গাড়ি, বাট কিন্তু হি নেভার ড্রাইভস ফাস্ট কিন্তু তিনি কখনোই দ্রুত চালান না। সি, দো হি হ্যাজ এ ড্যাশ স্মাইল, হি ডাজ নট অলওয়েজ বিহেভ ইন এ ড্যাশ ম্যানার। দো মানে যদিও, হি হ্যাজ তার আছে এ ড্যাশ স্মাইল, একটা ফ্রেন্ডলি স্মাইল মানে বন্ধুত্বপূর্ণ একটা হাসি আছে, হি ডাজ নট অলওয়েজ বিহেভ মানে তিনি সর্বদা আচরণ করেন না ইন এ ড্যাশ ম্যানার, ফ্রেন্ডলি ম্যানার বন্ধুত্বপূর্ণভাবে। অ্যাক্টিভিটি 9, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ওয়ার্ডস ফ্রম দ্য গিভেন লিস্ট অফ ওয়ার্ডস। ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস মানে শূন্যস্থানগুলি পূরণ করো উইথ ওয়ার্ডস শব্দ দিয়ে, ফ্রম দ্য গিভেন লিস্ট অফ ওয়ার্ডস নিচের দেওয়া শব্দের তালিকা থেকে। প্রথমে শব্দগুলো দেখো, প্রথমে আছে লাউড মানে উচ্চ স্বরে, তারপর আছে চিয়ারফুল মানে প্রফুল্লিত বা আনন্দিত, তারপর আছে জয় মানে আনন্দ, তারপর আছে ওয়ারি মানে ক্লান্ত, আর তারপর আছে ল্যাপ মানে কোল। এ, সি মেড দ্য অ্যানাউন্সমেন্ট ইন এ ভেরি ড্যাশ ম্যানার, সি মেড দ্য অ্যানাউন্সমেন্ট মানে তিনি ঘোষণাটা করলেন ইন এ ভেরি চেয়ারফুল ম্যানার, খুবই প্রফুল্লিতভাবে বা আনন্দিতভাবে। বি, দ্য চ্যাম্পিয়ন টিম ওয়াজ ওভারহোয়েলমড উইথ ড্যাশ, দ্য চ্যাম্পিয়ন টিম মানে বিজয়ী দল ওয়াজ ওভারহোয়েলমড মানে মগ্ন হয়েছিল উইথ জয় আনন্দে, আনন্দে মগ্ন হয়েছিল। সি, এ মাদার্স ড্যাশ ইজ দ্য বেস্ট শেল্টার ইন দ্য ওয়ার্ল্ড, এ মাদার্স ল্যাপ একজন মায়ের কোল ইজ মানে হয় দ্য বেস্ট শেল্টার সবচেয়ে ভালো আশ্রয়স্থল ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর মধ্যে। ডি, হি স্পোক ইন এ ড্যাশ ভয়েস সো দ্যাট এভরিওয়ান কুড হিয়ার হিম, হি স্পোক মানে সে কথা বলে ইন এ ড্যাশ ভয়েস, ইন এ লাউড ভয়েস মানে উচ্চস্বরে সে কথা বলে উচ্চ কণ্ঠস্বরে, সো দ্যাট যাতে করে এভরিওয়ান কুড হিয়ার হিম প্রত্যেকেই তাকে শুনতে পারে। ই, দ্য ম্যান লুকড ড্যাশ অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে, দ্য ম্যান লুকড মানে মানুষটাকে দেখাচ্ছিল ওয়্যারি মানে ক্লান্ত অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে দিনের শেষে। অ্যাক্টিভিটি 10, রাইট এ শর্ট রাইম এক্সপ্রেসিং ইওর লাভ ফর নেচার, ওয়ার্ক ইন পেয়ার্স। রাইট এ শর্ট রাইম একটা ছোট্ট ছন্দ অথবা কবিতা লেখো, এক্সপ্রেসিং মানে প্রকাশ করে ইওর লাভ ফর নেচার প্রকৃতির জন্য তোমার ভালোবাসা, ওয়ার্ক ইন পেয়ার্স পেয়ার মানে গ্রুপ, গ্রুপে কাজ করো। তো আমি একটা ছোট্ট রাইম লেখার চেষ্টা করেছি ছন্দ মিলিয়ে, তোমাদের সেটা দেখিয়ে দিই চলো। ইট ইজ এ সিজন মেনি থিংস ক্যান বি সিন ফ্রোজেন, এভরিওয়ান ওয়ার্স সোয়েটার উই কল ইট উইন্টার, ডিউ ফগ আর ইটস ফিচার্স হাইবারনেট মেনি ক্রিয়েচার্স, হ্যাপিলি টেলস ইসান দ্য সানলাইট সিমস প্লিজান্ট। তোমাদের মানেটা একটু বলে দিই দেখো, ইট ইজ এ সিজন মানে এটা একটা ঋতু, মেনি থিংস ক্যান বি সিন ফ্রোজেন, মেনি থিংস অনেক জিনিস ক্যান বি সিন দেখা যেতে পারে ফ্রোজেন মানে জমে যাওয়া অবস্থায়, এভরিওয়ান্স ওয়ার্স সোয়েটার উই কল ইট উইন্টার, এভরিওয়ান মানে প্রত্যেকে ওয়ার্স সোয়েটার মানে সোয়েটার পরিধান করে, উই কল ইট উইন্টার আমরা এটা কী বলি উইন্টার বা শীত ঋতু, ডিউ ফগ আর ইটস ফিচার্স হাইবারনেট মেনি ক্রিয়েচার্স, ডিউ মানে কি শিশির, ফগ মানে কুয়াশা, শিশির কুয়াশা আর মানে হলো ইটস ফিচার্স এটার বৈশিষ্ট্য মানে শীতকালে শিশির কুয়াশা এইসব দেখা যায়, আর হাইবারনেট মেনি ক্রিয়েচার্স, হাইবারনেট মানে শীত ঘুম দেওয়া বা শীত ঘুমে যাওয়া, হাইবারনেট মানে শীত ঘুমে যায় মেনি ক্রিয়েচার্স অনেক প্রাণীরা, হ্যাপিলি টেলস ইসান দ্য সানলাইট সিমস প্লিজান্ট, হ্যাপিলি টেলস ইসান হ্যাপিলি মানে কি খুশিতে, টেলস ইসান ইসান বলে দ্য সানলাইট সিমস প্লিজান্ট, দ্য সানলাইট মানে কি সূর্যের আলো বা সূর্যালোক সিমস মনে হয় প্লিজান্ট মনোরম। তো এই রাইমটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও,
আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রেখো, যাতে আমাদের আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা পেতে পারো। থ্যাংক ইউ।